ঠান্ডা লেগে সর্দি কাশির সমস্যা এখন ঘরে ঘরে। সর্দি জ্বর কমে গেলেও নাছোড়বান্দা কাশি কিছুতেই পিছু ছাড়ছে না। কাশি কমানোর সমস্ত চেষ্টাই বিফলে চলে যাচ্ছে। কাশির সিরাপ থেকে বাসক পাতা ফোটানো জল, কাশির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য ভুরি ভুরি অস্ত্র প্রয়োগ করলেও কিছুতেই পরাস্ত করা যাচ্ছে না এই কাশি। কাশির সঙ্গে কফও উঠছে না। খুসখুসে শুকনো কাশি সারাক্ষণ হয়েই চলেছে। গুরু গম্ভীর মিটিংয়ে যদি একটানা কাশতে থাকেন তাহলে নিজেরও অস্বস্তি হতে থাকে। তাই শুকনো কাশি কমানোর একটু চেষ্টা করুন অন্যভাবে। পাশাপাশি বুকের মধ্যে কফ জমার কারণে শ্বাসকষ্ট, গলা ব্যথা, বুকে ভারী হওয়া, কফ সৃষ্টিকারী কাশি এবং শ্বাসযন্ত্রের সংক্রমণের মতো লক্ষণগুলিও অনুভব করতে পারেন। যদি এটি সময় মতো চিকিৎসা না করা হয় তবে এটি আরও জটিলতা সৃষ্টি করতে পারে। ডাক্তারের কাছে যাওয়ার আগে আপনার ওই উপসর্গগুলি উপশম করতে আপনি বাড়িতেই ব্যবহার করতে পারেন কয়েকটি জিনিস। এই ঘরোয়া প্রতিকারের সাহায্যে আপনি বুকে জমে থাকা কফ থেকে মুক্তি পেতে পারেন। সবথেকে ভালো দিক হলো এই ঘরোয়া পদ্ধতিগুলি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসুন বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি কাশি এবং কফ, বুকের মধ্যে জমে থাকা কফ থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন খুব কম সময়ে। তাই এই বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। প্রথমে আমরা জানব কিছু ঘরোয়া উপায়ের মাধ্যমে এই কাশি এবং সর্দি কিভাবে কমানো যায়। সঙ্গে আমরা কিছু ওষুধের মাধ্যমে কিভাবে কমানো যায় তাড়াতাড়ি, সেগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে জানব। আর এই ওষুধগুলো অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী বর্ণনা করা হয়েছে। সেই জন্য আপনি বাড়িতে এই ঘরোয়া পদ্ধতিগুলো অল্প সময়ের জন্য হলেও করুন এবং পাশাপাশি এই ওষুধগুলো আপনি যদি নিয়মিত খেতে পারেন কয়েকদিনের জন্য, খুব দ্রুত বুকের কফ এবং কাশি থেকে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন। প্রথমে জানবো কাঁচা হলুদ সম্পর্কে। কাঁচা হলুদ খুবই উপকারী। প্রথমে কিছু কাঁচা হলুদের রস নিন এবং কয়েক ফোঁটা গলায় দিন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করুন। আপনি চাইলে হালকা গরম জলে হলুদের রস মিশিয়েও গার্গল করতে পারেন। হলুদে কার্মিউন নামক একটি সক্রিয় যৌগ রয়েছে যা কফ কম করতে দারুণভাবে সাহায্য করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য কাশি এবং কফ দুটোই নিরাময়ে সহায়তা করে। 2 নম্বর হিসেবে গরম তরল জাতীয় খাবার পান করুন। ফুসফুসে জমে থাকা কফ থেকে মুক্তি পেতে আপনার প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার পান করা উচিত। তরল কফকে পাতলা করতে দারুণ সাহায্য করে। বিশেষ করে উষ্ণ তরল বুকে এবং নাকের কফ দূর করতে বা হালকা করতে সাহায্য করে। আপনি গরম জল, চিকেন স্যুপ কিংবা গরম আপেলের রস এবং গ্রিন টিও এর জন্য খেতে পারেন। 3 নম্বর হিসেবে গরম ভেপার নিন। একটি বড় পাত্রে গরম জল করুন। তারপর আপনার মুখের চারপাশে বাষ্প আটকাতে সাহায্য করার জন্য আপনার মাথায় একটি বড় তোয়ালে রাখুন। কতক্ষণ আপনি বাষ্পটা নেবেন সেটা আপনার কোনো নিয়ম নেই, তবে যতক্ষণ না আপনি স্বস্তি পাচ্ছেন ততক্ষণ এই ভেপারটা নিতে পারেন। কারণ তাপ যতই আপনি নেবেন, বাষ্প যতই নেবেন, আপনার শরীরের পক্ষে ততই উপকারী হবে। তবে বেশি তাপ হলে মাথার তোয়ালেটি সরিয়ে ফেলুন। 4 নম্বর হিসেবে গার্গেল করুন। বুকে এবং নাকে জমে থাকা কফ থেকে মুক্তি পেতে এই চিকিৎসা সর্বোত্তম বলে জানা যায়। বুকে জমে থাকা কফ এবং কাশি দূর করতে লবণ দিয়ে গার্গেল করুন। গার্গেলিং করলে গলা ব্যথা, কাশি এবং জ্বরের মতো লক্ষণগুলি থেকে আপনি মুক্তি পেতে পারেন খুব তাড়াতাড়ি। 5 নম্বর হিসেবে মধু এবং গরম জল পান করুন। একটি গবেষণায় দেখা গিয়েছে যে মধু কাশি উপশমের জন্য ঐতিহ্যগত ওষুধের চেয়ে বেশি কার্যকারী হতে পারে। ফুসফুসে জমে থাকা কাশি এবং কফ থেকে মুক্তি পেতে আপনি অল্প গরম জলে মধু মিশিয়ে পান করতে পারেন এবং অথবা আদা এবং মধুর রস মিশ্রণ করেও আপনি খেতে পারেন। প্রিয় বন্ধুরা, আমার এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশাপাশি নতুন বন্ধুদের বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে এখনই অন করে দিন। এরকম স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আসুন বন্ধুরা, আমরা এই ঘরোয়া পদ্ধতির ব্যবহারের মাধ্যমেও কিছু অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহারের মাধ্যমে খুব তাড়াতাড়ি আপনি এই অল্প সময়ের মধ্যে কাশি এবং কফ থেকে মুক্তি পেতে পারেন। কারণ
অভিজ্ঞ চিকিৎসকের মতে এই ঘরোয়া পদ্ধতিগুলো ব্যবহারের জন্য আমরা এই কর্মব্যস্ততার সময়ে সঠিকভাবে ব্যবহার করতে পারি না। সেই জন্য পাশাপাশি কিছু মেডিসিনও আমাদের খেলে তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে। প্রথমেই আমরা জানব শুকনো কাশির জন্য। আপনার যদি এক নাগাড়ে বিরামহীনভাবে শুকনো কাশি, খুসখুসে গলার কাশি, কফ উঠছে না, খুসখুস করে সবসময় সারাদিন কাশতে থাকেন, তাহলে অত্যন্ত এই মেডিসিনগুলো কার্যকরী ভূমিকা পালন করবে। একটু খেয়াল রাখুন, মনোযোগ দিয়ে শুনুন। গলার খুসখুসে কাশির জন্য প্রথমে বাজারে অল টাইম সিএফ বলে একটি কাশির সিরাপ পাওয়া যায়। এই ঔষধটি দিনে 3 বার 5 ml করে খাওয়ার পরে খাবেন। এটি খেয়ে কখনো জল খাবেন না, তাই সেই জন্য সবার শেষে আপনি এই সিরাপটি খাবেন। সিরাপের সঙ্গে একটি অ্যাজিথ্রোমাইসিন 500 বলে ট্যাবলেট, যা বাজারে অ্যাজি 500 নামে পাওয়া যায়। এটি 5 দিন নিয়মিত খেতে হবে, আপনাকে কোনো বন্ধ দিলে হবে না। আর এই ট্যাবলেটটি প্রতিদিন রাত্রে খাওয়ার পরে একটি করেই খাবেন 5 দিন। আরেকটি ট্যাবলেট হলো সিটিজেড 10, যার মধ্যে সেট্রিজাইন 10 mg রয়েছে। এটি আপনি প্রত্যেক দিন একটি করে রাত্রে খাওয়ার পরে খাবেন। মোটামুটি 5 থেকে 7 দিন খেলেই উপকার পাবেন। শুকনো এবং খুসখুসে গলার কাশির জন্য আরেকটি শেষ আপনাকে ক্যাপসুল খেতে হবে। সেটি হলো বিকোসুল নামে বাজারে একটি ক্যাপসুল পাওয়া যায়। এটিও আপনি প্রতিদিন একটি করে দুপুরে খাবার পরে খাবেন। ওই 5 থেকে 7 দিন খাবেন, 10 দিন খেলেও কোনো ক্ষতি নেই। জানবো এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন অভিজ্ঞ ডাক্তারের মতামত অনুযায়ী যাদের ঘরে কাশি, অর্থাৎ বুকের কফ জমে বুক ব্যথা, দমের কষ্ট এবং সবসময় মনে কিছু গলায় কিছু বেঁধে আছে এমন রোগীদের জন্য, কিংবা হলুদ বুকের মধ্যে কফ জমে আছে, কাশলে সেগুলো উঠে আসে অল্প করে এবং সঙ্গে অল্প অল্প জ্বরও হতে পারে, এরকম অবস্থায় আপনাকে 2-3টি ওষুধ খেলেই আপনি সুস্থ হতে পারেন। এর জন্য প্রথমে একটি কাশির সিরাপ। বুকের কফ এবং সর্দি তোলার জন্য বাজারে অ্যাসকোরিল এলএস নামে একটি সিরাপ পাওয়া যায়। এই সিরাপটি প্রতিদিন 5 ml করে দিনে 3 বার খাওয়ার পরে খাবেন। তবে এই সিরাপটি খাওয়ার পর যেন অবশ্যই জল খাবেন না। সেই জন্য বন্ধুরা, আপনারা সমস্ত ট্যাবলেট ওষুধগুলো খাওয়ার সবার শেষেই এই কাশির সিরাপ ওষুধটি খাবেন, খেয়ে একদম জল খাবেন না। এই সিরাপটি একটি মিউকোলাইটিক সিরাপ। এর মধ্যে রয়েছে লিভোসালবুটামল, অ্যামব্রোক্সাল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান, যা আপনার জমে থাকা কফ এবং কাশিকে দূর করতে দারুণভাবে কাজ করবে। এর পাশাপাশি বাজারে মন্টিয়ার এলসি বলে একটি ট্যাবলেট পাওয়া যায়। এই ট্যাবলেটটি আপনার গলার মধ্যে কোনো কিছু আটকে আছে বা রাত্রে দমের কষ্ট, এর জন্য আপনারা খেতে পারেন। এটি প্রতিদিন রাত্রে একটি করে খাবেন। মোটামুটি 5 থেকে 10 দিন খেলেই উপকারিতা বুঝতে পারবেন। বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এবার একটি গুরুত্বপূর্ণ ওষুধের নাম বলবো। ওই ওষুধের পাশাপাশি এই ওষুধটি অবশ্যই আপনাকে কিনতে হবে। সেটি হলো বাজারে সিপোডাম XP 325 নামে একটি ট্যাবলেট পাওয়া যায়, যার মধ্যে রয়েছে সিপোডক্সিন পক্সিটিল 200 mg এবং পটাশিয়াম ক্লাবোনেট 125 mg। এটি আপনাকে মোটামুটি 7 থেকে 10 দিন খেতে হবে। কখন খাবেন আপনারা? এর জন্য এই ট্যাবলেটটি একটি করে দিনে 2 বার, অর্থাৎ সকালে একটি করে খাওয়ার পরে খাবেন এবং রাতে খাওয়ার পরে একটি ট্যাবলেট খাবেন। আর সর্বশেষ 4 নম্বর ওষুধটি হলো বিকোসিল জেড। এই ক্যাপসুলটি আপনারা প্রতিদিন দিনে 1 বার যে কোনো টাইমে খাওয়ার পরে খেতে পারেন। আপনি যদি প্রতিদিন দুপুরে খান তাহলে দুপুরেই খেয়ে যাবেন, আর আপনি যদি প্রতিদিন রাত্রে খান তাহলে প্রতিদিন আপনাকে ওই রাত্রেই খাবার পরেই খেতে হবে। ওই একবারে দিনে 1 বার ওই ক্যাপসুলটি খাবেন। এবার সমস্ত বন্ধুদের সতর্কতা হিসেবে বলবো, এই ওষুধ সম্পর্কে যদি আপনারা সঠিকভাবে না জানেন, ওষুধের গুণাগুণ সম্পর্কে, তাহলে আপনার নিকটবর্তী কোনো ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলি খেতে পারেন। আবারও বলছি, মোটামুটি 10 দিন আপনাকে এই ওষুধগুলি খেতে হবে। এর ওভারডোজ বা বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর অতিরিক্ত ডোজ খাবেন না, কারণ এই অ্যালোপ্যাথিক ওষুধগুলো অতিরিক্ত খেলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেই জন্য যেভাবে আপনারা এই ভিডিওতে নিয়মগুলো শুনলেন ওষুধ খাওয়ার জন্য, যে শুকনো কাশির জন্য কোন ওষুধগুলো খেতে হবে ঘরোয়া পদ্ধতির পাশাপাশি, এবং ঘরোয়া সর্দি, বুকের সর্দির জন্য কোন ওষুধগুলো খেতে হবে, সেইভাবে নিয়ম করে খান। ওভারডোজ খাবেন না। আর এই ওষুধগুলো আপনারা মনে করতে পারেন যে বেশিবার খেলে হয়তো ভালো কাজ করবে, কিন্তু কখনোই করবেন না, এতে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেই জন্য বলবো, উপযুক্ত অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন, আর নয় ভিডিওটি ভালোভাবে শুনেই তারপরে আপনারা ব্যবহার করবেন। এবার সকল বন্ধুদের বলবো,
আমার এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার তাতে ভালো লাগবে এবং এরকম নতুন নতুন ভিডিও করতে আগ্রহ থাকবে। সবশেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।